তীব্র শীতকালীন তুষার ঝড়ে যুক্তরাষ্ট্র ও কানাডায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৬০ জনে। তুষারপাতে বিপর্যস্ত নিউ ইয়র্কের বাফেলো শহর। সোমবার শহরটিতে ২৮ জনের মৃত্যু হয়েছে। সেখানকার পরিস্থিতি যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে বলে দাবি করেছেন রাজ্যের গভর্নর। কয়েকদিন ধরে রাস্তায় শত শত গাড়ি আটকে রয়েছে। বেশিরভাগ সড়ক মহাসড়কে বরফ জমে থাকায় উদ্ধার কাজ চালাতে পারছে না জরুরি সেবাকর্মীরা। ব্যাহত হচ্ছে জরুরি স্বাস্থ্য সেবাও। যুক্তরাষ্ট্রে নতুন করে আরও ৩,৮০০টি ফ্লাইট বাতিল হয়েছে। ঝড়ের কারণে বিদ্যুৎহীন অবস্থায় রয়েছে যুক্তরাষ্ট্র ও কানাডার লাখ লাখ মানুষ। এদিকে বোম সাইক্লোনের কারণে কানাডার অন্টারিও থেকে কিউবেক পর্যন্ত ভারী তুষারপাত হচ্ছে। তীব্র শীতকালীন তুষার ঝড়ে যুক্তরাষ্ট্র ও কানাডায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৬০ জনে। তুষারপাতে বিপর্যস্ত নিউ ইয়র্কের বাফেলো শহর। সোমবার শহরটিতে ২৮ জনের মৃত্যু হয়েছে। সেখানকার পরিস্থিতি যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে বলে দাবি করেছেন রাজ্যের গভর্নর। কয়েকদিন ধরে রাস্তায় শত শত গাড়ি আটকে রয়েছে। বেশিরভাগ সড়ক মহাসড়কে বরফ জমে থাকায় উদ্ধার কাজ চালাতে পারছে না জরুরি সেবাকর্মীরা। ব্যাহত হচ্ছে জরুরি স্বাস্থ্য সেবাও। যুক্তরাষ্ট্রে নতুন করে আরও ৩,৮০০টি ফ্লাইট বাতিল হয়েছে। ঝড়ের কারণে বিদ্যুৎহীন অবস্থায় রয়েছে যুক্তরাষ্ট্র ও কানাডার লাখ লাখ মানুষ। এদিকে বোম সাইক্লোনের কারণে কানাডার অন্টারিও থেকে কিউবেক পর্যন্ত ভারী তুষারপাত হচ্ছে। তীব্র শীতকালীন তুষার ঝড়ে যুক্তরাষ্ট্র ও কানাডায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৬০ জনে। তুষারপাতে বিপর্যস্ত নিউ ইয়র্কের বাফেলো শহর। সোমবার শহরটিতে ২৮ জনের মৃত্যু হয়েছে। সেখানকার পরিস্থিতি যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে বলে দাবি করেছেন রাজ্যের গভর্নর। কয়েকদিন ধরে রাস্তায় শত শত গাড়ি আটকে রয়েছে। বেশিরভাগ সড়ক মহাসড়কে বরফ জমে থাকায় উদ্ধার কাজ চালাতে পারছে না জরুরি সেবাকর্মীরা। ব্যাহত হচ্ছে জরুরি স্বাস্থ্য সেবাও। যুক্তরাষ্ট্রে নতুন করে আরও ৩,৮০০টি ফ্লাইট বাতিল হয়েছে। ঝড়ের কারণে বিদ্যুৎহীন অবস্থায় রয়েছে যুক্তরাষ্ট্র ও কানাডার লাখ লাখ মানুষ। এদিকে বোম সাইক্লোনের কারণে কানাডার অন্টারিও থেকে কিউবেক পর্যন্ত ভারী তুষারপাত হচ্ছে। তীব্র শীতকালীন তুষার ঝড়ে যুক্তরাষ্ট্র ও কানাডায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৬০ জনে। তুষারপাতে বিপর্যস্ত নিউ ইয়র্কের বাফেলো শহর। সোমবার শহরটিতে ২৮ জনের মৃত্যু হয়েছে। সেখানকার পরিস্থিতি যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে বলে দাবি করেছেন রাজ্যের গভর্নর। কয়েকদিন ধরে রাস্তায় শত শত গাড়ি আটকে রয়েছে। বেশিরভাগ সড়ক মহাসড়কে বরফ জমে থাকায় উদ্ধার কাজ চালাতে পারছে না জরুরি সেবাকর্মীরা। ব্যাহত হচ্ছে জরুরি স্বাস্থ্য সেবাও। যুক্তরাষ্ট্রে নতুন করে আরও ৩,৮০০টি ফ্লাইট বাতিল হয়েছে। ঝড়ের কারণে বিদ্যুৎহীন অবস্থায় রয়েছে যুক্তরাষ্ট্র ও কানাডার লাখ লাখ মানুষ। এদিকে বোম সাইক্লোনের কারণে কানাডার অন্টারিও থেকে কিউবেক পর্যন্ত ভারী তুষারপাত হচ্ছে।